ব্যাটারি ঠিক করতে ব্যস্ত আমাদের অ্যামেলিয়া রয়। ও ভীষণ বড় একটা ইঞ্জিনিয়ার, মানে ব্যাটারি ট্যাটারি সবই ঠিক করতে পারেন। শেষ হয়ে যাওয়া ঘড়ির ব্যাটারি থেকে, ঘড়ির ব্যাটারি নয়, ঘড়ি থেকে ব্যাটারি খুলে নিয়ে উনি আবার সেটাকে চালু করে দিতে পারেন। ঘড়ি তখন তরতরিয়ে চলবে। ঘড়ি 1 সেকেন্ডে একবার ঘড়ি কাঁটা লাপাবে না, 1 সেকেন্ডে 2-3 বার লাপাবে, এমন ব্যাটারি উনি করে দেন। না অ্যামেলিয়া? হ্যাঁ, দেখলেন, বললো হ্যাঁ। আপনাদের যদি এরকম খারাপ ব্যাটারি থাকে তাহলে অ্যামেলিয়াকে দেবেন, ও সাথে সাথে সেই ব্যাটারি ঠিক করে দেবে। আপনাদের ঘড়িও চলবে, আবার ব্যাটারিও আর লাগবে না, নতুন ব্যাটারি। না অ্যামেলিয়া? অ্যামেলিয়া, এই যে গায়ে এরকম ঠোকা মনে মেরে ব্যাটারি ঠিক করা হয়। অ্যামেলিয়া, ব্যাটারি ঠিক করে দেবে তো তুমি? ও না বললেন। ও তো শুধু তাহলে মানে উনি শুধু বাড়ির ঘড়ির ব্যাটারি ঠিক করেন, বাইরের কোনো ব্যাটারি উনি ঠিক করেন। করুন। আপনাদের যদি ওনার কাজকর্ম ভালো লাগে, এইসব ইঞ্জিনিয়ারিং কাজকর্ম, তাহলে পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর ভিডিওগুলো অল্প অল্প করে একটু শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা করে দাও, টাটা, টাটা করে দাও। অ্যামেলিয়া, বাবা ব্যাটারি নিয়েই উনি টাটা করে দিলেন।